সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি আলম হাওলাদার আপনাদের সাথে আছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন দেখাবো আপনারা কোন কোন মেশিনে এই মূল্যবান প্রোগ্রাম সেট করতে পারবেন। তো আপনাদেরকে একটি মেশিনের মডেল নাম্বার দেখাবো। তো ভিউয়ার্স, আমরা এখন আছি জুকি ডিডিএল 900A মডেলের -S এই সিরিয়ালের মডেলের এই মেশিনের ব্যাক স্টিচ দিলে ওভার স্টিচ এবং শর্ট স্টিচ কেন হয়, এই প্রোগ্রাম দেখাবো কিভাবে আপনারা রিমুভ করতে পারবেন। তো অডিয়েন্স, এই মেশিন ছাড়াও জুকি 8700-7 সিরিয়ালের এই মেশিনেও এই প্রোগ্রাম করতে পারবেন। তো অডিয়েন্স, জুকি ডিডিএল 900B মডেলের এই সিরিয়ালের মেশিনেও হবে। তো আপনাদেরকে আজকে এই প্রোগ্রাম দেখাবো। তো আপনারা সকলেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। তো আমরা দেখেন, আমরা আই বাটন চাপ দিয়ে প্রোগ্রামে যাইতেছি। প্রোগ্রামে যাওয়ার পর এস সিরিয়ালের আপনার 52 নাম্বার প্রোগ্রামে নিয়ে আসলাম। এন্টার বাটন চাপ দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। তো ভিতরে যাওয়ার পরে দেখেন -8 করা আছে। এখানে মাইনাস অথবা প্লাস করে দিলে আপনাদের ব্যাক স্টিচে দেখতে পারবেন। তো দেখেন, আমরা মেশিনটা সেলাই করে আপনাদেরকে দেখাইতেছি। সবাই লক্ষ্য করে দেখুন যে সামনের ব্যাক স্টিচ থেকে পিছনে যে দুইটা ব্যাক স্টিচ হবে, এখানে হয় নাই। পিছনে একটা ব্যাক স্টিচ হয়েছে শুধু সামনে, পিছনের ব্যাক স্টিচে মাথা খোলা। তো সবাই খেয়াল করে এবং ভিডিওটি স্কিপ না করে দেখুন, আমাদের সাথে থাকুন। ধারাবাহিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর শেষের যে ভিডিওটা আছে, শেষের যে স্কিপটা আছে ব্যাক স্টিচের, সেখানেও এক স্টিচ আপনার শর্ট হয়েছে অথবা ওভার স্টিচ হয়েছে। তো দেখেন আমরা এটা কিভাবে প্রোগ্রাম থেকে রিমুভ করি। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আমরা নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনাদের কাছে অতি দ্রুত চলে যাবে। তো ভিউয়ার্স দেখেন, আমরা এখানে -8 করা ছিল, এটা প্লাস করে দিছি। আপনাদেরকে মানে অতি যেন খুব দ্রুত বুঝতে পারেন, এই কারণে করে সেলাই করে আপনাদেরকে দেখাবো। তো দেখেন, আমরা মেশিনটা সেলাই করব। এখন সেলাই করার পরে খুব লক্ষ্য করেন, আমাদের ব্যাক স্টিচ 2 করা আছিল, এখানে ঠিক 2 হয়েছে এখন। আর আগে যে ব্যাক স্টিচ ছিল, প্রথম মাথায় এক স্টিচ হয়েছে, দ্বিতীয়বারে আর স্টিচ হয় নাই, মাথাটা খুলে গেছে। আর শেষে যে আমরা প্রোগ্রাম এখানে প্লাস করে দিলাম, তো এখানে যদি সামনে স্টিচ ওভার হয় অথবা পিছে ওভার হয়, সেক্ষেত্রে আপনি এখানে মাইনাস অথবা প্লাস করে প্রথম ফার্স্ট ব্যাক স্টিচ 52 নম্বরে প্রোগ্রামে যাওয়ার পরে করতে হবে। আর দ্বিতীয় নাম্বার ব্যাক স্টিচ আমরা 53 নাম্বার প্রোগ্রামে যাওয়ার পরে সেম এইরকমই আমরা সেট করব। তো আপনাদেরকে দেখাইলাম প্রথম ব্যাক স্টিচ অথবা ফার্স্ট ব্যাক স্টিচ কিভাবে আপনি ওভার স্টিচ ঠিক করবেন
অথবা শর্ট স্টিচ ঠিক করবেন। এখন আপনাদেরকে দেখাবো শেষের যে ব্যাক স্টিচ আছে এটা কিভাবে রিমুভ করবেন। তো এরও 52 প্রোগ্রাম নাম্বার 53 নাম্বার প্রোগ্রামে ঢুকে আপনি এখানেও মাইনাস প্লাস করে দিবেন। মাইনাস প্লাস করার পরে আপনাদেরকে আবারও সেলাই করে দেখাবো। দেখেন আগে কিন্তু প্রথম মাথার স্টিচটা খুলে গেছে, অথবা প্রথম এক স্টিচ আপনার সেলাই না হওয়ার পরে শেষের এক স্টিচ সেলাই হয়েছে। তার মানে দুইটা ব্যাক স্টিচ করা, আপনার একটা স্টিচ হয় আর একটা স্টিচ খুলে যায়। এটা প্রোগ্রাম থেকে আমরা রিমুভ করব। আই বাটন চাপ দিয়ে আপনি প্রোগ্রামে ঢুকবেন, পাওয়ার সুইচ দিবেন, যাওয়ার পরে ইন্টার বাটন প্রোগ্রাম নাম্বার 53 আনে ইন্টার বাটন চাপ দিবেন। তো আমরা এখানে মাইনাস করে দেখাইছিলাম আপনাদেরকে, এখন প্লাস করে দেখাই যে আসলে এটা রিমুভ হয় কিনা। ইন্টার বাটন চাপ দিয়ে আপনি এখানে হোম পজিশনে চলে আসবেন। আবার আমরা মেশিনটা সেলাই করে আপনাদেরকে দেখাইতেছি। সবাই ভিডিওটার সাথে থাকবেন, কেউ স্কিপ করে দেখবেন না। ধৈর্য ধরে ভিডিওটি অবশ্যই দেখবেন, শেষ পর্যন্ত আপনাদের উপকারে আসবে। তো গুরুত্বপূর্ণ প্রোগ্রাম পেতে, আপনাদের ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা ধারাবাহিক ভিডিও দিব আপনাদেরকে। আপনারা এই চ্যানেলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের উপকারে আসবে, আপনাদেরও উপকারে আসবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখ।